নমস্কার বন্ধুরা, আমি ডক্টর প্রসেনজিৎ। আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেক দিনের মতন আমি বিভিন্ন রকম বিষয় নিয়ে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা বিভিন্ন রোগের যে চিকিৎসা পদ্ধতি এবং সে বিষয়ে নানা জানা অজানা কিছু তথ্য আমার চ্যানেলের থ্রু দিয়ে আপনাদেরকে জানানোর জন্য উপস্থিত হই। আজও তার অন্যথা নয়। আজকে আমার বিষয়বস্তু দ্য মোস্ট এফেক্টিভ কাফ সিরাপ। আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি বিষয়টাকে, একটা ড্রাই কাফ, একটা ওয়েট কাফ। আমি আজকে শুধুমাত্র ড্রাই কাফ নিয়েই বলবো, যদিও যে ওষুধটা নিয়ে বলবো সেই ওষুধটা ড্রাই কাফের ক্ষেত্রে এবং অ্যাজ ওয়েল অ্যাজ ওয়েট কাফের ক্ষেত্রেও সমান পারদর্শী, সমানভাবে এফেক্টিভলি রেজাল্ট দেয় মানুষের শরীরে সমস্যা হলে পরে। তবুও আমি আমার পেশেন্টদের সাধারণত কোন ওষুধটা কোন সিচুয়েশনে দিয়ে থাকি সেটা আমি একদম ভিডিও শেষে লাস্টে বলবো। অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকুন শেষ অবধি ভিডিওটা দেখার জন্য। ভিডিও শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, একটা ডিসক্লেমার। আমি যেখান থেকে ওষুধগুলো বলি সেই ওষুধগুলো পার্টিকুলার আমার পেশেন্টদের দেখে দেখে যে এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করেছি সেই এক্সপিরিয়েন্সের বেসিসে বিভিন্ন রোগের যে কমন মোস্ট অফ দ্য কমন মেডিসিনস যেগুলো দেওয়া যেতে পারে সেগুলো আমি আমার এই প্ল্যাটফর্মের থ্রু দিয়ে শুধু ইনফরমেশন বা নলেজ শেয়ার করার জন্য আপনাদেরকে বলে থাকি। এছাড়াও বিভিন্ন রকম সিচুয়েশন তৈরি হতে পারে, তার জন্য হোমিওপ্যাথিতে ওষুধ আছে এবং সেটা সঠিক প্রয়োগে কিন্তু তার অদ্ভুত সুন্দর ফল পাওয়া যায়। তো যদি বিভিন্ন বিষয় সম্বন্ধে জানার পর যদি আপনাদের শারীরিক সমস্যা নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে মেসেজ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার। চলুন আজকে শুরু করা যাক। আজকের বিষয়বস্তু মোস্ট এফেক্টিভ কাফ সিরাপ। হোয়াট ইজ কাফ? কাফ কি? তো কাফ ইজ আ defense mechanism of a body by which can throw out the bacteria or virus or the external agency caused that cough and cold or the mucus in the body to throw out in a form of mucus. তার মানে যেটা হলো সেটা হচ্ছে কাফিং হওয়া মানে হচ্ছে একটা ডিফেন্স মেকানিজম। তার ফলে যে বালগামটা জেনারেট হচ্ছে সেই বালগামের মধ্যে আমরা জানি স্টেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাল, বিভিন্ন ধরনের এই কক্কাস ব্যাকটেরিয়াগুলো, কক্কাস গ্রুপের কক্কাস ফ্যামিলির ব্যাকটেরিয়াগুলো কি হয় মিউকাসের সঙ্গে থেকে একটা কলোনি ফর্ম করে। সেই কলোনিগুলো গলার মিউকাসের বিশেষ করে ট্র্যাকিয়াল জোনে, আপার ট্র্যাকিয়াল, লোয়ার ট্র্যাকিয়াল এই জোনটার মধ্যে বা ব্রঙ্কিওল বা চেস্টে গিয়ে এরা বাসা বেঁধে থাকে এবং তাতে করে কাফ বুকের মধ্যে তৈরি হয়, জেনারেট হয়। কাফিং এর ফলে কিন্তু সেই পুরো ব্যাপারটা উঠে পুরো চলে আসে বাইরে। তো কাফ ইজ আ ডিফেন্সিং মেকানিজম অফ আ বডি। ডিফেন্স মেকানিজম তো ভালো, কিন্তু কাশলে পরে তো যে কষ্টটা হয় সেই কষ্টের মূল্যায়ন কিভাবে হবে, সে কারণেই হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। তো প্রথমে জেনে নেওয়া যাক হোয়াট ইজ দ্য মোস্ট কমন কজ টু ক্যাচ এ কোল্ড। সর্দি হওয়ার জন্য যে মোস্ট কমন এফেক্টিভ কজগুলো আছে, মোস্ট কমন কজগুলো, সেগুলো নিয়ে আমি আপনাদের একটুখানি জানিয়ে দিই। প্রথম যেটা সেটা হচ্ছে ঠান্ডার শুরুতে যেটা হয়, ভীষণ কমন যেটা হয়, বাচ্চাদের ক্ষেত্রেও হয়, বড়দের ক্ষেত্রেও হয়, কমন কোল্ড, খুব চট করে ঠান্ডা লেগে যাওয়া, নাক দিয়ে জল পড়া, একটা স্নিজিং থাকবে, অ্যাক্রিড নাজাল ফ্লো হবে, ইট ইজ দ্য ফার্স্ট স্টেজ। তারপরেই হঠাৎ করে একদিনের মধ্যে দেখবেন নাক দিয়ে জল পড়াটা বন্ধ হয়ে যায়। তারপর শুরু হয় ড্রাই কাফ, বা কারো কারো ক্ষেত্রে এই ড্রাই কাফটা এক দুদিনের মধ্যে কভার আপ হয়েই হঠাৎ করে বুকের মধ্যে ঘর ঘরে কাশি এবং কফ উঠতে থাকে। কারো কারো ক্ষেত্রে কিন্তু ড্রাই কাফ অবধি থাকে এবং ড্রাই কাফটা কন্টিনিউয়েশন হবে, মানে চেস্টের মধ্যে কাফ জমতে থাকে কিন্তু সেই কাফটা উঠে আসতে থাকে না। তো দুটো ভ্যারাইটি হয়ে গেল, একটা হচ্ছে ড্রাই কাফ, একটা হচ্ছে ওয়েট কাফ। এছাড়া অ্যালার্জেটিক কাফও আছে, অ্যালার্জি ম্যানিফেস্টেশনের জন্য যে কাফ হয়। তো এটা ধরুন অ্যালার্জিক রাইনাইটিস হলো, অ্যালার্জিক সাইনোসাইটিস হলো, তো সেক্ষেত্রে অ্যালার্জিক ম্যানিফেস্টেশনের জন্য নাক দিয়ে জল পড়া থাকবে, তারপরে কাফ কাশি হতে পারে। স্মোকিং, মানে ধরুন যারা স্মোকিং করে তাদের ক্ষেত্রে কিন্তু একটা ক্রনিক কাফের ব্যাপার থাকে। তো ক্রনিক কাফের সঙ্গে কিন্তু টিউবারকুলোসিস, ক্রনিক কাফের সঙ্গে কিন্তু চেস্ট ইনফেকশন, ক্রনিক কাফের সঙ্গে কিন্তু ব্রঙ্কাইটিস, ক্রনিক কাফের সঙ্গে ব্রঙ্কাইটিস, ক্রনিক কাফের সঙ্গে নিউমোনিয়া, এগুলো সব কিন্তু ইন্টারলিঙ্কড কন্ডিশনে থাকে। তো পালমোনারি টিউবারকুলোসিস বা অ্যাস্থমা, এই পুরো ব্যাপারগুলো, বা টিউবারকুলোসিস বা ব্রঙ্কাইটিস বা ব্রঙ্কেটিসিস বা এমনি নর্মাল ক্লাসিক নিউমোনিয়া, এই যে পুরো ব্যাপারটা, এগুলো কিন্তু চেস্ট ইনফেকশন থেকে আসে। এবং স্মোকিং কি করছে, স্মোকিং ইজ এ এক্সটার্নাল এজেন্ট অর এক্সটার্নাল ইস্যুস হুইচ অ্যাগ্রাভেট দ্য সিচুয়েশন, এই সিচুয়েশনটাকে অ্যাগ্রাভেট করে দেয়। তাহলে এক্সটার্নাল কজ হিসেবে স্মোকিং ইজ অলসো এ গুড কজ। এরপরে
মানে পুরো হাটকে একটা কাজ বলবো, মানে যে ব্যাপারটা কাশি হচ্ছে, হয়তো কাশি, কিন্তু কাশি হওয়ার পিছনে কোনো রকম কোনো প্যাথোলজিক্যাল কোনো প্যাথোজেনিক কোনো ইস্যু নয়। সেটা কি? গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স। হোয়াট ইজ দ্যাট? অনেকে বলে অ্যাসিড রিফ্লাক্স। মানে ধরুন যদি অ্যাসিডিটি হয় এবং অ্যাসিড ইরাকশন হয়, স্ট্রং অ্যাসিডিটি কজিং অ্যাসিড ইরাকশন, সেক্ষেত্রে কিন্তু মুখ দিয়ে টক জল হওয়া বা চেস্টে একটা হার্টবার্ন হওয়ার এইরকম সিচুয়েশন থেকে কিন্তু এই পুরো ব্যাপারটা আসে। তখন কিন্তু একটা কাশি জেনারেট হয় এবং সেই কাশিটা কিন্তু লং টার্ম চলতে পারে, কন্টিনিউয়াস হতে পারে। এই ধরনের কাফ যদি হয় তাহলে সেক্ষেত্রে মূল কারণ গিয়ে দাঁড়াচ্ছে গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স। হলো তো, মানে অ্যাসিডিটির কারণে এটা হয়। তো দিজ আর অল দ্য কমন কজ, মোস্ট কমন কজ যার যে কারণে কাফ হয়। অ্যালার্জেটিক কাফ যখন আমি বলেছিলাম তখন আপনাদের বলেছিলাম যেটা, সেটা হচ্ছে অ্যালার্জেটিক রাইনাইটিস, অ্যালার্জেটিক সাইনোসাইটিস। এটা থাকলে পরে অ্যালার্জিক কাফ ম্যানিফেস্টেশন হয়। সেক্ষেত্রে অন্য কোনো ইনফেকশন না থাকলেও অ্যালার্জির কারণে হতে পারে, কোনো পোলেন বা কোনো অ্যালার্জির কারণে। তো এই অ্যালার্জেটিক ম্যানিফেস্টেশনের জন্য যে কাফ হয় বা অ্যালার্জিক কাফ যেটা হয়, সেটা কিন্তু প্রিলিমিনারি স্টেজে বোঝা যায় না, কিন্তু যখন অ্যাগ্রাভেশন সিচুয়েশন হয়, যখন অ্যাগ্রাভেট করে যায়, মানে কাফ বেড়ে যায়, অ্যালার্জিক পরিমাণটা বেড়ে যায়, তখন কিন্তু সিভিয়ার কন্ডিশনে যখন হয় তখন কিন্তু আমরা এটা বুঝতে পারি। কারণ এই অ্যালার্জিক সাইনোসাইটিস এটা কিন্তু একটা সিভিয়ার কন্ডিশন, অ্যালার্জিক ম্যানিফেস্টেশন একটা সিভিয়ারিটি, সাইনোসাইটিসে ফরমেশন হয়েছে। এবার ধরুন কোনো অ্যান্টিবায়োটিক, কাফের জন্য যদি কোনো অ্যান্টিবায়োটিক, স্ট্রং অ্যান্টিবায়োটিক চার্জ করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কি হয়, লুজ কাপ বা ওয়েট কাপ যেটা থাকে সেটা সঙ্গে সঙ্গে ড্রাই আপ হয়ে যায়। এবার এই যে ড্রাই আপ হয়ে যায়, এই ড্রাই আপ হয়ে যাওয়ার ফলে কিন্তু কাশিটার পরিমাণটা কমে যায়, এটা খুব খুবকে কাশি চলতে থাকে, রাইট? এবং এরকম টাইপের একটা কাশি চলতে থাকে এবং সে কাশিটা কিন্তু লং টার্ম, মানে দীর্ঘ সময় পর্যন্ত চলতে থাকে। মাঝে সাঝেই হয়তো এই কাশিটা চলতে থাকবে, কিন্তু প্রতিদিনই চলতে থাকবে। তো এইটা কিন্তু ইনডিউসড কাফ, এই কাফটা কিন্তু ইন্ডাকশন হলো বডিতে। এটা ছিল না সিচুয়েশনটা, কিন্তু এই সিচুয়েশনটা ইন্ডাক্টেড হয়েছে বডিতে। তো এই পুরো যে যত ধরনের সিচুয়েশন বললাম, সব সিচুয়েশনের জন্য একটা এফেক্টিভ কাপ সিরাপ রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে WSI কোম্পানির আলফা কাপ সিরাপ, ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক কাপ সিরাপ। আমি বহুদিন ধরে আমার পেশেন্টদের দিয়ে থাকছি। তো প্রথমে জেনে নিই এর মধ্যে কম্পোজিশনে কি আছে আলফা কাপ সিরাপের মধ্যে। দেখুন প্রথমে যেটা আছে সেটা হচ্ছে রিমাক্সি, যেটা সেটা হচ্ছে ড্রাই কাপ বা কাপে গলার মধ্যে একটা সুরসুরে ভাব যদি থাকে, শুকনো কাপ যদি হয়, বিছানায় গেলে কাশি যদি বাড়ে, তাহলে কিন্তু রিমাক্সি খুব ভালো এফেক্টিভ কম্বিনেশন। জাস্টিসিয়া আদাটোটা, যে কোনো ধরনের জাস্টিসিয়া, যে কোনো ধরনের কাফে, যে কোনো ড্রাই কাফ, ওয়েট কাফ, অ্যালার্জেটিক কাফ, যে কোনো কাফের জন্য, গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স হোক, যে কোনো কারণেই যদি কাশি ম্যানিফেস্টেশন থাকে বা কাফ ম্যানিফেস্টেশন থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু জাস্টিসিয়া নেওয়া যেতে পারে। এরপরে হচ্ছে ধরুন ইপিকা কি হয়, চেস্টে কাফ একটা র্যাটলিং সাউন্ড থাকবে, চেস্টে কাফ কনজেশন থাকবে, হুইসলিং সাউন্ড আসতে পারে কখনো কখনো, ভমিটিং টেন্ডেন্সি, মানে কাশতে কাশতে বমি পর্যন্ত হয়ে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশন হয়। হ্যাঁ, তো এই ধরনের কেসে কিন্তু আমরা অবশ্যই ইপিকাকে দেব। এখানে অবশ্যই ইপিকাক রয়েছে। নেক্সট হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা কখন আমরা দেব, তখন যদি হুপিং কাফ টাইপের হয় বা ড্রাই কাফ হয়েছে চেস্টে, সেটা জমে গেছে, স্টিক আপ হয়ে গেছে, তারপরে তখন ইরিটেশন হচ্ছে থ্রোটের মধ্যে, একটা সুরসুরে ভাব, তারপরে কাশি শুরু হয়ে গেছে। স্পঞ্জিয়া টোস্টা ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন ইন হোমিওপ্যাথি। এটা এর মধ্যেই আলফা কাফের মধ্যে আছে। এই যে আলফা কাপ দেখিয়ে দিচ্ছি আপনাকে, এর মধ্যে এই কম্পোজিশন গুলো রয়েছে। এর পরবর্তী কম্পোজিশন হচ্ছে স্টিকটা পালমোনারিয়া। স্টিকটা থেকে আমরা নামটা শুনেই বুঝতে পারছি, মানে স্টিকিনেস রয়েছে, মানে মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে কাফ কিন্তু স্টাক ডাপ রয়েছে, সেটা চেস্টে হতে পারে, থ্রোটেও হতে পারে। তো স্টিকটা পালমোনারিয়া ভীষণ এফেক্টিভ, সেটাও এই মেডিসিন এখানে রয়েছে। অ্যান্টিমটার্ড বাচ্চাদের জন্য তো ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন। বাচ্চাদের ধরুন চেস্টে কাফ হয়েছে, ঘর ঘরে শব্দ হচ্ছে। বড়দের ক্ষেত্রেও যদি ধরুন নাকের মধ্যে কাফ স্টাক হয়ে যাচ্ছে, বা ধরুন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ব্রিদিং ইস্যু হচ্ছে, অনেক সময় বড়দের হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই অ্যান্টিমটার্ড খুব ভালো মেডিসিন, সেটা এই কম্বিনেশনের মধ্যে আছে। ব্যালসাম পেরু কি আমি এর আগে কাফের কথা বলতে গিয়ে বলেছিলাম, মোস্ট এফেক্টিভ মেডিসিন ফর ড্রাই কাফ। যদি শুকনো কাশি হয় তাহলে সেক্ষেত্রে ব্যালসাম পেরু ইজ এ ফ্যান্টাস্টিক মেডিসিন। আচ্ছা, ড্রসেরা রোটান্ডিফোলিয়া। ড্রসেরা হচ্ছে এমন একটা মেডিসিন, যদি বিছানায় শুয়ে কাফ অ্যাগ্রাভেট হয়, রাতের দিকে কাফের পরিমাণ বাড়ে এবং কাশতে কাশতে বুকে হাত দিয়ে উঠে পড়ে যিনি রুগী তিনি,
হ্যাঁ, ভয়ঙ্কর দমক কাশি, সেক্ষেত্রে কিন্তু ড্রসেরা ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন আছে। সেনেগা যদি লুজ কাফ হয় তাহলে সেক্ষেত্রে সেনেগা ইজ আ ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন টু লুজেন আপ অ্যান্ড টু হেল্প টু ক্লিয়ার আউট দ্য মিউকাস ফ্রম থ্রট। তো এই কম্বিনেশন নিয়ে যে বেস্ট মেডিসিনটা বানানো হয়েছে সেটা হচ্ছে আলফা-কফ, WSI কোম্পানির ফ্যান্টাস্টিক মেডিসিন। এটা 100 ml এর প্যাকে আসে এবং ঘটনা যেটা সেটা হচ্ছে এই মুহূর্তে আমার কাছে যে কাফ সিরাপটা রয়েছে তার দাম এখন 105 টাকা আলফা-কফ। আমি আমার এই পেশেন্টদের ড্রাই কাফের জন্য এই আলফা-কফ সিরাপটা ইউজ করি আমার পেশেন্টদের দেওয়ার জন্য। তো এই হচ্ছে কম্বিনেশন। কিভাবে ডোজ, যদি ধরুন বাচ্চা হয় তাহলে আমরা 5 ml করে দেবো, মানে হাফ ক্যাপ, আর যদি বড় হয় তাহলে 10 ml করে দেবো, ধরুন 1 ক্যাপ। হাফ কাপ দিলে পরে আমরা 4 বার, দিনে 4 বার দেবো। বড়রা 1 ক্যাপ করে নেবেন, সেটাও দিনে 4 বার খাবেন, সেটা আগেও খেতে পারেন পরেও খেতে পারেন। আর যদি অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চাদেরও বড়দেরও দুজনকেই দেওয়া যেতে পারে। বাচ্চাদের দেবো 5 ml করে, বড়দের দেবো 10 ml, কিন্তু আমরা খাবো হচ্ছে দিনে 2 বার এবং 1 মাস কন্টিনিউয়াস খাবো। এর সঙ্গে যেটা হবে সেটা অ্যালার্জেটিক ম্যানিফেস্টেশন যদি থাকে তাহলে তার সঙ্গে নিতে হবে হচ্ছে হিস্টামিনাম। বাচ্চা হলে হিস্টামিনাম 30, বড় হলে হিস্টামিনাম 200, অবশ্যই এটা নিতে হবে। আর যদি R84 নেওয়া যায় তাহলে অ্যালার্জিক ম্যানিফেস্টেশনের জন্য কিন্তু ভীষণ এফেক্টিভলি এটা কাজ করবে এবং সেক্ষেত্রে কিন্তু এর খুব ভালো রেজাল্ট আছে। তো চলুন, কাপ সিরাপ বলতে গেলে আলফা-কফ নিয়ে আপনাদের দেওয়া আজকের এই ভিডিওতে ইনফরমেশনটা এতটুকুনি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, ভিডিওটা অবশ্যই ছড়িয়ে দেবেন আপনার চেনা পরিচিতদের মধ্যে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পুনরায় আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো একটা ভিডিও, অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে আলোচনা করার সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।